হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এই ভিডিওটা আমি এর আগে আরও দুবার দিয়ে দিয়েছি, তো সকলে রিকোয়েস্ট করছে, সকলের রিকোয়েস্টের জন্য আমি এই ভিডিওটা আরও একবার বানাচ্ছি। নোজ ব্লোয়িং সিংস। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যেমন রিকোয়েস্ট আসছে তেমন কিন্তু সাবস্ক্রাইব হচ্ছে না। শুরু করছি ভিডিওটা। একদম হচ্ছে না বন্ধুরা, আবারও ট্রাই করছি। হচ্ছে না, পরে কিন্তু নাকের মধ্যে ব্যথা হয়। এতবার নাকে কাটি দিলে না নাকে ব্যথা হয়। ও হয়েছে, অনেক কষ্টে হয়েছে। নাকে সর্দি বেরিয়ে এসছে। হ্যাঁ, একখানে সর্দি বেরিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা অনেকক্ষণ দেখিয়েছি, হ্যাঁচিও হয়েছে, সর্দিও বের হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও।
আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।